পারিবারিকের এই সবুজ বাগানের আজকে শর্টস নিয়ে গাছের আমি এলাম অভিরূপ অফিসে, তাই আমি এলাম। এই হচ্ছে আমাদের কয়েন প্ল্যান্ট। কোনোদিনও নিরাশ করবে না এই কয়েন প্ল্যান্ট। বর্ষার দিনে, শীতকাল যখন আসবে দেখবে ঝিমিয়ে শুকিয়ে পড়েছে একদম, যতই জল দাও। এর মধ্যে কিচ্ছু নেই, শুধু একটু মাটি আছে আর শুধু জল। এই যে মাটি আছে আর শুধু জল, একদম একদম সুন্দর। জাস্ট কোথাও থেকে যদি একটা এরম ডাল কেটে এনেও বসাতে পারো, এরম ঝাঁকড়া হয়ে যাবে, পুরো একদম এরম ঝাঁকড়া হয়ে যাবে। আবার যেই বর্ষা চলে যাবে বা গরম চলে যাবে, শীত টিত চলে আসবে, তখন দেখবে একদম মানে সেই ঝিমিয়ে একদম শুকিয়ে গাছ মরে যাচ্ছে। কিন্তু গাছ মরে না, গাছ মরে যাচ্ছে ভেবে ফেলে দেবে না। কি সুন্দর লাগছে না? কমেন্টে জানিও আমাদেরকে।